মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি জগন্নাথের কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, সপ্তাহে স্কুলের অফিসের শেষ দিন। তো আজকে সকাল সকাল মেয়েকে, হাজব্যান্ডকে পাঠিয়ে, মা বাপিকে খাইয়ে আমি এখন একটু রিল্যাক্সে বসেছি। একটু বসেছিলাম অনেকক্ষণ, নিজের করে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট। বাড়ির বলতে বাড়ির ঘর গোছানো, ঘর মোছা, সমস্ত কাজ কমপ্লিট। এই দেখো, মা বসে আছে। মা আজকে, মাকে আজকে ব্রাশ করাতে পারিনি। ব্রাশ না করিয়েই খাইয়েছি, কেননা এখন বাজে 10:30। যদি না খাওয়াতাম তাহলে ওষুধ খাওয়াতে পারতাম না। তাই জন্য মাকে আমি ব্রাশ করা ছাড়াই খাইয়ে দিয়েছি। কারণ একটা ওষুধ খাওয়ানো থাকে, তো সুগারের ওষুধ থাকে। মায়ের যেহেতু হাই সুগার ফল্ট করার একটা টেন্ডেন্সি মায়ের আছে, যার জন্য খাবার খাওয়া যেমন জরুরি, ওষুধ যেমন জরুরি, খাবারটা তার থেকে বেশি জরুরি। না খেলে সুগার ফল্ট করার একটা ভয় থাকে। তাই মাকে খাইয়ে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি। আমি এখন ব্রেকফাস্ট করব, করার পর রান্না কমপ্লিট করব। কিছুটা রান্না হয়ে আছে, দেখো। ব্রেকফাস্ট করব, তারপরে রান্না করব। রান্না করার পর দেখি আর কি কি কাজ আছে, সেগুলো করব। তো চলো আগে আমি খাবারটা খেয়ে নিই। চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি রান্না করব কাতলা মাছ। কিছুটা কালকে করেছি আর কিছুটা ছিল, সেটাই আমি এখন রান্না করব। বেশি না, 4 পিস, 3 পিস মাছ আর একটা লেজা। আমি খেতে ভালোবাসি, তাই আমার জন্য লেজা। আর বাপিকে চা দিলাম, তাই আমার জন্য একটু চা নিয়ে নিলাম মানে বেঁচে গেল, তাই খাচ্ছি। কিন্তু বাপির চাটা আমি খেতে পারি না, কেন বলো তো? বাপি প্রচুর মিষ্টি খায় চাই, আর একসাথে দিয়ে দিলে আমি সেই চাটা খেতে পারি না। তবু নিলাম, কেন বেঁচেছে। আর শুধু এমনি করব এই মাছটার ভেতরে আমি কোনো আলু দেবো না, যেহেতু মেয়ের জন্য আমি ডিম করেছি। এই জন্য ডিমের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি, সেজন্য এই মাছটা আমি এমনিই করব। শুধু টমেটো, কাঁচা লঙ্কা, আর তোমার একটু চারমগজ, একটু পেঁয়াজ আর একটু আদা, মানে পেঁয়াজ একটু বলতে হাফ পেঁয়াজ নিয়েছি, ওটা ছাড়ানো ছিল, তাই আমি ওটা নিয়ে নিলাম। ওটা দিয়ে মাছটা আমি করব। যেহেতু আরও যে রান্নাগুলো করছি সেগুলো রিচ হয়েছে, সেটার জন্য হালকা করে শুধু কালো জিরে ফোড়ন দিয়ে এই মাছটা আমি করবো, কোনো রকম মশলা আমি দেবো না। আর পরে দেখাচ্ছি কী কী রান্না করছি। তাহলে এই মাছটা আমি রান্নাটা করে নিই, চলো। রান্না করা হয়ে গেছে। এই যে আমার রুই মাছ। আর আমি তোমাদের আগে কি কাতলা বলেছিলাম না রুই বলেছিলাম, আমার মনে নেই। এটা কিন্তু রুই মাছ, হয়তো ভুল করে কাতলা বলেছিলাম। তো চলো আজকে আমি কী কী রান্না হয়েছে আমাদের বাড়িতে দুপুরবেলা সেটা দেখো। আর এত মশা হয়েছে না, এবার মনে হচ্ছে আমার ডেঙ্গু আমার হয়েই যাবে। প্রচণ্ড মশা, সমস্ত খাবার ঢেকে রয়েছে, মানে খাবারের মধ্যে ঢুকে যাবে। কী করে যে এত মশা রান্নাঘরে ঢুকলো কে জানে। চলো কী কী রান্না করছি দেখো। বাবা, এই হচ্ছে রুই মাছের মাথা দিয়ে ডাল। এই যে মাথা, রুই মাছের মাথা দিয়ে ডাল ঢেকে দিই। তার সাথে কাঁচকলা ভাজা, আর মেয়ের জন্য আর
মেয়ে আর আমি রাত্রেও খাবো, সেই জন্য 3টে ডিম কষা। আর এই হচ্ছে কাতলা মাছ। এই হচ্ছে আমাদের দুপুরবেলার মেনু। পাপা মশা। চলো এখন যাবো মাকে স্নান করাতে। আর আমি আজকে স্যুপ বানালাম না, কারণ স্যুপের সেইভাবে সবজি নেই, এই জন্য আমি স্যুপ বানালাম না। আজকে হচ্ছে শুক্রবারে না খুব একটা আমার সবজি ঘরে থাকে না, আছে হয়ে যেত, কিন্তু ওইটুকুন সবজি দিয়ে ভালো হচ্ছে না, তাই জন্য স্যুপ করবো না। মাকে স্নান করতে যাবো এখন। মা যেহেতু কালকে স্নান করেনি, মাকে আজকে স্নান করাতে হবে। তো চলো আমি মাকে স্নান করে, আর রান্নাঘর আমার মোছা হয়ে গেছে, আমি রান্না করতে করতে রান্নাঘর মুছে নিয়েছি। তো চলো আমি এখন মাকে স্নান করিয়ে তারপর আমি নিজে স্নান করবো। তো চলো মাকে স্নান করানোর জন্য রেডি করি। মা, হাতে কি ওটা? হাতে কি? আমি বাবা এটা কি হাতে কি? হ্যাঁ আচ্ছা, এটা দিয়ে চুলটা খুলে দিন। জল দেবো না তো, জল দেবো না, জল দেবো না, এমনি স্নান করাবো। এই চুলগুলো কি অবস্থা! হ্যাঁ বাবা আসছে তো, মুখ হাত দেয় না, মুখ হাত দিতে নেই। কি আমি যাবো না তো। চলো স্নান করে নি। এখন কেন 12:30 বাজে? স্নান করতে হবে এখন। হ্যাঁ, গুড মর্নিং। কালকের পর আমি আর কন্টিনিউ করিনি, সকাল সকাল চলে এসেছি। আর যে কথাটা বলার জন্য আমি সকালে আসলাম সেটা হচ্ছে যে আমি যে মন্দিরের সাথে দেখা করতে গেছিলাম সেটা তোমরা অনেকেই জানো। যারা আমার সেই ভিডিওটা দেখোনি তারা দেখে নিও। আমি আমার এই ভিডিও লিঙ্কে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নিও। আর ঠিক আছে, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমরা ভিডিও ছাড়ার পর তো অনেকেই ভিডিও দিয়েছে মন্দিরের সাথে দেখা করা, যে মিট আপের যে ভিডিওটা সবাই দিয়েছে, আমিও দিয়েছি, অনেকেই দিয়েছে। দেওয়ার পর অনেকে পজিটিভ নেগেটিভ অনেক কমেন্টই করেছে। তো সেসবে আমি যাচ্ছি না। আর দু একটা দিদিভাই বলছিল যে আমরা সবাই স্বার্থে গেছি। দিদিভাইরা একদম ঠিক কথাই বলেছে যে আমরা স্বার্থেই গেছি, স্বার্থ ছাড়া কেউ কখনোই কোনো কাজ করে না। কারণ স্বার্থ বলতে যে আমরা গেছিলাম যে দিদিভাই মন্দিরে তো অনেক মানে বড় একজন ইউটিউবার, তার সাথে যদি আমরা ভিডিও করি বা তার সাথে আমরা থাকি তাহলে হয়তো আমাদের চ্যানেলটা একটু গ্রো করবে বলে আমরা গেছি, সেটাই আমাদের স্বার্থ, আর কোনো স্বার্থ না। আর ভালোবাসা ভালো লাগা সেটা হচ্ছে যে একটা চ্যানেল এতদিন ধরে দেখছি, দেখতে দেখতে তার প্রতি তো একটু তো ভালো লাগা তো এসেই যায়। সে শুধু মন্দিরারই নয়, আরও অনেক চ্যানেল আছে যাদেরকে আমরা প্রতিদিন যখন দেখি তাদের প্রতি তো ভালোবাসা ভালো লাগা তো হয়েই যায় না, সেটা তো আছেই। তো যেটা আমার বলার কথা সেটা হচ্ছে আমি এটাই বলতে চাইছি যে ওখানে তো আমি মন্দিরের একটা ভিডিওতে দেখলাম যে ও বলছিল যে 500 জনের মতো মনে হয় এসছে। তা আমি যখন গেছি তখন আমি অত 500 জনের মতো অত বুঝতে পারিনি। যাই হোক, তো 500 জনা এসছে যখন, সেখানে 500 জনাকে ও 500 জনার চ্যানেলে গিয়ে ভিডিও দেখা, তার সাবস্ক্রাইব করা বা করা তার পক্ষে সম্ভব না, আমি এটা মানি। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে অন্তত যদি যারা ওকে গিফট দিয়েছে তাদের গিফটের ওপরে তো তাদের চ্যানেলের প্রত্যেকেই নামগুলো লিখে দিয়েছে, অন্তত যদি সেই চ্যানেলগুলোর গিয়ে যদি ও একটু মানে দেখতো, কমেন্ট করতো যে আমি তোমাদের ভিডিও দেখলাম ভালো লাগলো, তাহলে কী হতো বলো তো, সেই দেখে নিয়ে সবার কিন্তু একটু আনন্দ পেত যে আমাদের চ্যানেলের নামটা দিদি বললো। যাই হোক, মন্দিরা বললো, আমার এটাই বলার। আর হচ্ছে ও বলেছে অনেকে যে তোমরা ভিজিট করো, তো ও যদি ভিজিট করতো আমার মনে হয় বেশি ভালো হতো ব্যাপারটা। যারা গিফট দিয়েছে তারা অন্তত এইটুকুনিতে তাদের পাওনা ছিলই,
তাদের তো এটুকুনি পাওনা ছিলই। তো রিটার্ন গিফট হিসাবে তো এটুকুনি পাওনা তাদের ছিলই। তাহলে তাহলে হয়তো আমার মনে হয় এটা খুশি হয়ে যেত, আর কিছু দরকার ছিল না। অনেক দিদিভাইরা বলেছে তাদেরকে কেন চা দেয়নি, একটা বিরিয়ানি প্যাকেট দিতে পারতো। কেউ কিন্তু চা বিরিয়ানি খাওয়ার জন্য ওখানে কেউ যায়নি, আর কারোর মাথাতে এগুলো আসেও নি যে বিরিয়ানি বা চা। আর সবচেয়ে বড় কথা ওখানে তো কোনো কিছু অ্যালাউ নেই, কারণ আমরা যখন ঢুকছিলাম তখন কিন্তু ব্যাগের থেকে বারে বারে জিজ্ঞাসা করছিলাম কোনো খাবার নেই তো, এরকম বলছিল। সেগুলো তো কোনো কথাই নেই। আমার মনে হয় না ওখানে যারা গেছিলো তাদের মধ্যে কারোর মনে এটা এসছে, আমার মনে হয় না। তো যাই হোক, সেটা বিরিয়ানি বা চা খাওয়ার জন্য কেউ যায়নি, সবাই কিন্তু সবার চ্যানেল একটু গ্রো করার জন্যই গেছিলো, যে দিদির বা মন্দিরার চ্যানেলে যদি একটু আমরা থাকতে পারি তাহলে আমাদের চ্যানেলটা একটু গ্রো করবে, সেই জন্যই গেছিলো। আর আমার ওটাই বলার ছিল যে যদি একটু সবার ওই গিফটের ওপরে যারা নামগুলো লিখে দিয়েছে তাদের তাদের চ্যানেলে ঢুকে যদি ওই একবার করে কমেন্ট করতো, সাবস্ক্রাইব করবেই না, কারণ আমাদের মতো ছোটো চ্যানেলে তো সাবস্ক্রাইব করবে না, এটা তো জানা কথা। হয়তো আবার করতেও পারে, ওর সেটা মানে ব্যক্তিগত ব্যাপার, আমি সেটা বলবো না। তো যদি একবার দেখতো, দেখে যদি কমেন্ট করতো না, আমার মনে হয় এটা রিটার্ন গিফট হিসাবে কিন্তু অনেক বড় একটা গিফট হতো যারা উপহারগুলো দিয়েছে তাদের জন্য। আমার এই কথাটাই বলার ছিল। আমার এটা একটু খারাপ লেগেছে বলেই আমি কথাটা বললাম। যদি আমি খারাপ কথা বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কিছু মনে কিছু করো না। আমার এটা খারাপ লেগেছে বলে আমি কথাটা বললাম। তো চলো, আর বেশি কিছু বলবো না, বেশি কথা বললে হয়তো অনেক কথা বেরিয়ে যাবে। যাই হোক, আর কিছু বলবো না। তো আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করব। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে দেখো, আর আমার চ্যানেলটাকে দেখে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চলো, আর কিছু বলার নেই আমার। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর তাহলে আজকে এখানেই শেষ করছি। টাটা, বাই।